এটা হচ্ছে উপরে ডিপ ইউজ করা হয়েছে, নিচে নরমাল। এটা 305 লিটার। আমাদের ফ্রিজে R600 গ্যাস ইউজ করা হয়েছে, এটা পরিবেশ বান্ধব। কম্প্রেসার ওয়ারেন্টি থাকবে 10 বছর, আর আদার্স যে সার্ভিস এটা 4 বছর। 4 বছরে আপনার কোনো চার্জ দিতে হবে না, 4 বছর একদম ফ্রি। আমাদের এই গ্যাস কিটগুলো আপনি চাইলে টোটালি খুলে ক্লিন করে আবার লাগিয়ে ফেলতে পারবেন। এটা থাকলে হচ্ছে আপনার ড্রেসিং টেবিল ইউজ করতে হবে না, এটার মাধ্যমে আপনি সব কিছু করতে পারবেন। ফ্রিজগুলোতে হচ্ছে স্ক্র্যাচ প্রুফ, কোনো স্ক্র্যাচ পড়বে না, সব নতুন আসছে। ঈদ উপলক্ষে আমাদের নতুন কালেকশন আসছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন সবাইকে নিবিড় ব্লগসের নতুন একটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি ভিশন ফ্রিজের শোরুমে। আজকে আমি আপনাদের ভিশন ফ্রিজের বর্তমান যে বাজার মূল্য আছে সেগুলো সম্পর্কে জানাবো। যারা এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আপনারা আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভাইয়া, আগে তো আমরা আপনাদের ভিডিও করে গেছিলাম, তো আবারও চলে আসলো। যদি ভিউয়ারদের জন্য পুনরায় অ্যাড্রেসটা বলতেন, তারা কিভাবে এখানে আসবে? এটা হচ্ছে 43 বাই পিলখানা রোড, আজিমপুর, লালবাগ, ঢাকা। তো ভাই দোকানের নামটা বলতেন? আমাদের এটা হচ্ছে ভিশন এম্পোরিয়াম, আজিমপুর। আজিমপুর। তো ভাই আজকে কি দেখাচ্ছেন আমার ভিউয়ারদের জন্য? আচ্ছা, আজকে হচ্ছে আমি ফ্রিজ দেখাচ্ছি। ফ্রিজ দিয়ে শুরু করি। ফ্রিজে কি অফার চলতেছে আপনাদের ভাইয়া রমজানে? আচ্ছা, ফ্রিজে হচ্ছে আমাদের নরমালি 5% ডিসকাউন্ট থাকে। ডিসকাউন্টের যে ব্যাপারটা, এখন ঈদ উপলক্ষে হচ্ছে 10% ডিসকাউন্ট পাবেন। এদিকে আমার ভিউয়ার্সরা পাচ্ছে 10%। 10% পাচ্ছে। আর আপনাদের স্পেশালি আপনার ভিউয়ার্সরা আসলে আমরা একটা ফুল ঝুড়ি দিব, গিফট করে দিবেন। প্লাস্টিকের একটা গিফট আইটেম থাকবে। এখন ফ্রিজটা দিয়ে শুরু করছি। ফার্স্ট হচ্ছে 305 লিটার দিয়ে শুরু করি, এটা ডিমান্ডটা বেশি মার্কেটে। এটা হচ্ছে উপরে ডিপ ইউজ করা হয়েছে, নিচে নরমাল। এটা 305 লিটার। আমাদের কি রকম জমে ভাইয়া? আমাদের হচ্ছে সেমি ফ্রস্ট, এটা তুষারের মতো বরফ থাকবে, বরফ জমবে না আপনার। খাবার গন্ধ হয়? খাবার গন্ধ হবে না। আমাদের হচ্ছে ফুড গ্রেড প্লাস্টিক আছে, এটা হচ্ছে আপনার খাবার গন্ধ ছড়াবে না। আমাদের ফ্রিজে R600 গ্যাস ইউজ করা হয়েছে, এটা পরিবেশ বান্ধব। বিদ্যুৎ বিল একদম সাশ্রয় হবে আপনার। এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাইয়া? আচ্ছা, এটা হচ্ছে আপনার কম্প্রেসার ওয়ারেন্টি থাকবে 10 বছর, আর আদার্স যে সার্ভিস এটা 4 বছর। 4 বছরে আপনার কোনো চার্জ দিতে হবে না, 4 বছর একদম ফ্রি। আর 4 বছর পর থেকে আপনি লাইফ টাইম ফ্রি সার্ভিস পাবেন, হোম সার্ভিস। সেই ক্ষেত্রে শুধু যদি কোনো পার্টস নষ্ট হয়, পার্টসের প্রাইসটা দিলে হবে আপনাকে। এটা প্রাইস কত ভাইয়া? এটা হচ্ছে 49,770 টাকা। এখান থেকে 10% ডিসকাউন্ট। এটা আমাদের কালার হয় 5 এর হচ্ছে আমাদের 4টা মডেল আছে। 4টা মডেল, এই 4টা মডেল আছে। দেখুন, এটা হচ্ছে মিরর গ্লাস করা আছে, আয়নার মতো। ভিতরে তো সব এক ভাইয়া, বাইরে ভিতরে সব আলাদা। এই 4টা মডেল আছে। হ্যাঁ, বিদ্যুৎ বিল কি রকম আসে আপনাদের? আমাদের বিদ্যুৎ বিলে একদম সাশ্রয় ভাই। আমাদের হচ্ছে 200 থেকে 220 টাকা সর্বোচ্চ বিল আসে। আমি একটু লো বাজেটের মধ্যে দেখাতে চাচ্ছিলাম, একদম ছোট ফ্রিজের মধ্যে। আমাদের 142 লিটার আছে, 150 লিটার আছে। এই দুইটা মডেল দেখতে পারেন। 142 লিটার এটা, উপরে ডিপ ইউজ করা হয়েছে, নিচে নরমাল। এটারও সেম 10 বছর কম্প্রেসার ওয়ারেন্টি থাকবে, আদার্স পার্টস হচ্ছে 4 বছর। এর প্রাইস কত ভাইয়া? এটা হচ্ছে আমরা 31,770 টাকায় রাখতেছি এখন। এখান থেকে 10% ডিসকাউন্ট আর হচ্ছে একটা গিফট দিয়ে দিচ্ছেন। গিফট দিয়ে দিব, আকর্ষণীয় একটা উপহার হবে। আর এটা হচ্ছে 150 লিটার। 150 লিটার না? জি, 150 লিটার। ডিজাইনটা দেখেন, সামনে সুন্দর ইউনিক ডিজাইন করছেন ভাইয়া কিন্তু। হ্যাঁ, গ্লাস ডোর না? ভিতরে স্পেসটা দেখুন। হ্যাঁ, গ্লাস। এটা প্রাইস কত ভাইয়া? 150 লিটার প্রাইসটা হচ্ছে আপনার 30,775 টাকা। এখান থেকে ডিসকাউন্টটা পাবেন। এরপরে আমি যে ফ্রিজটা দেখাবো, এটা হচ্ছে 180 লিটার। এই ফ্রিজটা দেখতে পারেন, এটা উপরে ডিপ, নিচে নরমাল ইউজ করা হয়েছে। এগুলো আমাদের ফ্রিজে যাবে ভাইয়া? আমাদের সেমি ফ্রস্ট ভাইয়া, বরফ জমবে না, তুষারের মতো জাস্ট বরফ থাকবে। আমাদের এই গ্যাস কিটগুলো আপনি চাইলে টোটালি খুলে ক্লিন করে আবার লাগিয়ে ফেলতে পারবেন। টোটালি খোলা যায়, দেখুন পুরো সাইডটা খুলে ক্লিন করে আবার লাগাইতে পারবেন। নিচেরটা তো খোলা যাবে না? হ্যাঁ হ্যাঁ, টোটাল সব খুলতে পারবেন। এটা প্রাইস কত ভাইয়া? এটা হচ্ছে আমরা এখন নিচ্ছি 37,675 টাকা, 180 লিটার। এরপরে হচ্ছে 185 লিটার। দুইটা মডেল আছে আমাদের, দুইটা কালার হবে। এটা হচ্ছে সেম, সবকিছু সেম। উপরে নর্মাল ইউজ করা হয়েছে, নিচে ডিপ। ডিপে আবার ডয়ার আছে, আপনি চাইলে ডয়ার খুলেও ইউজ করতে পারবেন, চাইলে ডয়ার দিয়েও ইউজ করতে পারবেন।
অনেক হেভি, আমাদের প্রাণ আরফেল গ্রুপ তো প্লাস্টিকটা অনেক ভালো, অনেক মজবুত ব্যবহার হ্যাঁ করছেন। অনেক অনেক টেকসই হবে। এটা প্রাইস কত ভাইয়া? এটা এখন আমরা দিচ্ছি 38,745 টাকায়। দুইটা কালার হবে আমাদের কাছে। ভিতরে তো সেম ডিজাইন দুইটারই ভাইয়া? হ্যাঁ, ভিতরে দুইটা সেম ডিজাইন, শুধু কালারটা কালারটা ডিফারেন্ট। তারপরে হচ্ছে 222 লিটার আমাদের দুইটা মডেল হবে, একটা ব্ল্যাক, দেখতে পারেন এটা ভাইয়াদের প্রত্যেকটার তো ভিতরে সেম কনফিগারেশন, সবকিছু সেম না? সবকিছু সেম। এটা প্রাইস কত ভাইয়া? এটা হচ্ছে ভাইয়া 41,685 টাকায় রাখতে। এই নতুন কালেকশন? হ্যাঁ নতুন, এইগুলো সবই নতুন আসছে ফ্রিজ। এটা ভেতরের সাইডটা দেখুন। ভাইয়াদের ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন কম্প্রেসারের? আমাদের 10 বছর। 10 বছর কম্প্রেসার 10 বছর, আদার সার্ভিস হচ্ছে 4 বছর, হোম সার্ভিস 4 বছর পরেও সার্ভিসটা ফ্রি পাবেন। এরপরে হচ্ছে 240 লিটার এই ফ্রিজটা দেখাই আমি। ফ্রিজটার ভেতরের পার্টটা দেখুন। ভিতরে অনেক বড় ভাইয়া, হ্যাঁ দেখলাম ভিতরে অনেক বড়। এটা 240 লিটার আমরা 41,685 টাকায় রাখতেছি এখন। এখান থেকে ডিসকাউন্ট করে দিব, আপনার ভিউয়ার্স আসলে অবশ্যই আমরা যতটুকু সম্ভব করে দিব। এটা দেখতে পারেন, এটা হচ্ছে 196 লিটার। 196 লিটার না? হ্যাঁ, ভেতরে ডয়ার ইউজ করা হয়েছে, 3টা ডয়ার আছে। এটার প্রাইস নিচ্ছি হচ্ছে আমরা এখন 38,745 টাকা। এরপরে এই ফ্রিজটা দেখুন ভাইয়া, এটা হচ্ছে 280 লিটার। ডিজাইনটি কিন্তু অনেক ইউনিক, খুবই সুন্দর ডিজাইন, ভিতরে তো অনেক স্পেস আদি ভাই হ্যাঁ আপনাদের। হ্যাঁ 280 লিটার, এটার ডিজাইনটা দেখুন খুবই সুন্দর। এটার মধ্যে আরো কালার হয় আদিব ভাই? না, এটা এই একটা ডিজাইনই। জি, এটা এটার প্রাইস কত? 45,675 টাকা। 240 লিটার এই ফ্রিজটা দেখতে পারেন, এটা হচ্ছে গ্লাস মেরুন, এটা সামনে একদম আয়নার মতো দেখতে পারবেন আপনি। এটা উপরে ডিপ, নিচে নরমাল ইউজ করা হয়েছে। আমাদের ভাই ফুড গ্রেড প্লাস্টিক তো, আপনার খাবারে গন্ধ ছড়াবে না। অনেক ফ্রিজে দেখবেন যে 1, 1.5, 2 বছর পরে খাবারে গন্ধ ছড়ায়, এক খাবারে গন্ধ আর এক খাবারে যায়, কিন্তু আমাদের এটা হবে না। আমাদের প্রাণ আরফেল গ্রুপ এই গ্যাসকিট গুলো ভাই আপনি খুলে ইউজ করতে পারবেন, টোটাল এক টান দিয়ে খুলে ফেলবেন, আবার লাগাই পরিষ্কার করা যাবে না? হ্যাঁ, খুলে পরিষ্কার করে, খুলে পার্ট বাই পার্ট পরিষ্কার করতে পারবেন, টোটাল পরিষ্কার করে আবার এইভাবে জাস্ট লাগাই দিলে হয়ে যাবে। এটা প্রাইস কত আদিব ভাই? এটা হচ্ছে আমরা এখন নিচ্ছি 42,735 টাকায়। এর থেকে 10% ডিসকাউন্ট পাচ্ছে। 10% ডিসকাউন্ট, আর আপনার ভিউয়ার্সদের জন্য একটা গিফট রেখেছে, আকর্ষণীয় গিফট আছে, প্লাস্টিক আইটেম। এরপর হচ্ছে 217 লিটার আছে আমাদের, এটা দেখতে পারেন 217 লিটার। তারপরে 262 লিটার আছে। প্রাইস কত ভাইয়া 217 লিটার? 217 লিটার হচ্ছে 39,585, আর 262 লিটার এটা 43,470 টাকা। এটা দেখতে পারেন, ফ্রিজটা কিন্তু হাইটটা অনেক, গ্লাসটা কাছে। ভাইদের বিল কি রকম আসে? কারেন্ট বিল একদম সাশ্রয়, আমাদের হচ্ছে সর্বোচ্চ 200 টাকা থেকে 220 টাকা সর্বোচ্চ কারেন্ট বিল আসে। ভাই 280 আমি যে আগের যে মডেলটা দেখাইছি এইটারই আরেকটা মডেল হবে এইটা। ভিতরে সেম না? হ্যাঁ, ভিতরে সেম 280 লিটার, এটার এই দুইটা মডেলই হবে সেম। এটা 47,025 টাকা। তারপরে হচ্ছে 200 লিটার আমাদের দুইটা মডেল আছে, এটা একটা এই দুইটা মডেল হবে, দেখতে পারেন। এটা হচ্ছে আপনার 39,060 টাকা, আর এটা 40,060 টাকা। এটার প্রাইসের ডিফারেন্সটা কেন আদিব ভাই? এটা হচ্ছে সামনে গ্লাস ইউজ করা হয়েছে, সামনে আয়না, আয়নার জন্য হয় গ্লাস ডোর, আয়নার জন্য হচ্ছে আপনার মিরর যে ইউজ করা হয়েছে, এটার জন্য 1,000 টাকা কম বেশি। এটা থাকলে হচ্ছে আপনার ড্রেসিং টেবিল ইউজ করতে হবে না, এটার মাধ্যমে আপনি সবকিছু করতে পারবেন। সামনে আয়না ইউজ করা হয়েছে, ভিতরে তো কনফিগারেশন সেম ভাই? হ্যাঁ সেম। পরে হচ্ছে এটা 222 লিটার। 222 ডিজাইনগুলো খুবই ইউনিক, সুন্দর একেবারে ডিজাইনগুলো। এটা তো ভিতরে সেম আদিব ভাই না? ভিতরে সেম, আর হচ্ছে আমাদের উপরে সব ফ্রিজের উপরে গ্লাস ইউজ করা হয়েছে, এটাতে আপনি কোনো দাগ পড়বে না, স্কেচ পড়বে না। হ্যাঁ, স্কেচ প্রুফ, কোনো প্রকার কোনো দাগ পড়বে না। এটা প্রাইস কত আদিব ভাই? এটা হচ্ছে আমরা এখন নিচ্ছি 41,685 টাকা। এখান থেকে 10% পাবে। এটা হচ্ছে 262 লিটার। এটা দেখুন, উপরে ডিপ ইউজ করা হয়েছে, নিচে নরমাল। এটা প্রাইস কত ভাইয়া? 44,520 টাকা। আর আমাদের ফ্রিজগুলোতে হচ্ছে স্কেচ প্রুফ, কোনো স্কেচ পড়বে না, এটা গ্যারান্টি, স্কেচ পড়বে না। এরপরে 305 লিটার চলে আসে, 305 এটা দেখতে পারেন। এটা অনেক ভিতরে যায়, ডিপে তো অনেক ইউজ জায়গা দিয়েছে, অনেক জায়গা।
এগুলো একদমই ইনটেক, দেখুন ইনটেক এইভাবে আসে, আমরা এগুলো ডয়ারগুলো এখন করিনি, একদম নতুন কালেকশন এগুলো সব না? নতুন, সব নতুন আসছে, ঈদ উপলক্ষে আমাদের নতুন কালেকশন আসছে। এটা প্রাইস কত আদিব ভাই? এটা হচ্ছে 49,770, 305 লিটার। এখান থেকেও ডিসকাউন্ট পাচ্ছেন? হ্যাঁ, এখান থেকে ডিসকাউন্ট পাবেন। এরপর আমি দেখাই হচ্ছে 330 লিটার ভাই, কিন্তু ভিতরে একটা ইউনিক ডিজাইন দেখলাম এটা। এটা হচ্ছে উপরে নরমাল, নিচে ডিপ, ডিপটা আবার ডয়ার ইউজ করা হয়েছে। অনেক বড় দিয়েছেন ডয়ারের স্পেসগুলো, চাইলে তো ডয়ার খুলে ব্যবহার করতে পারবেন। 4টা ডয়ার ইউজ করা হয়েছে, চাইলে ডয়ার খুলে ইউজ করতে পারবে। আমাদের প্লাস্টিকটা অনেক হার্ডি। এটা প্রাইস কত আদিব ভাই? আচ্ছা, এটা হচ্ছে এখন আমরা অফার প্রাইসে দিচ্ছি 54,795 টাকা। আর অনেকের দেখবেন যে আপনার বাচ্চা থাকে বাসায়, তারা চিন্তা করে যে একটা ফ্রিজ নিব, দাগ পড়বে বা বাচ্চারা অনেক দাগ লাগাই ফেলবে, এটা হবে না। এটা এই ভয় নাই আর তাদের? এই ভয়টা নেই, হ্যাঁ। এটা হচ্ছে স্ক্র্যাচ প্রুফ, তো কোনো প্রকার কোনো স্ক্র্যাচ পড়বে না এই ফ্রিজগুলোতে। 356 লিটার আমাদের 3টা মডেল আছে, 1, 2, 3, এই 3টা মডেল। দেখুন এটা ব্ল্যাকের উপর, খুবই সুন্দর। তারপর এটা ব্লু কালার, আর এটা মেরর দেওয়া হয়েছে সামনে। ভিতরে তো অনেক স্পেস। জি, ভেতরে অনেক স্পেস। এটা হচ্ছে 356। এটা প্রাইস কত ভাইয়া? এটা হচ্ছে আমরা 55,795 টাকা, এটা মিরর করা হয়েছে এই জন্য। আর এই দুইটা যে মডেল আছে, এই দুইটা হচ্ছে আপনার 54,795 টাকা, 1,000 টাকা কম বেশি। কম আছে না? জি, গ্লাসের ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন? 10 বছর ভাই, কম্প্রেসার ওয়ারেন্টি 10 বছর, আদার সার্ভিস 4 বছর।